গাইজ ওরা এতক্ষণ ধরে স্যানিটাইজ করলে ওরা মনে করে, এবার আমার টেকনিক দেখো স্যানিটাইজ করা। গাইজ পৌঁছে গেছি। তোমরা তাহলে কি শিক্ষা পেলে? যে যখনই চাঁদনি চক আসবে প্রেফার করবে ট্যাক্সি। গাইস সো কনফিগারেশনের ব্যাপারটা এবার অনির্বাণ কাছ থেকে জানো, কারণ ও খুব ভালো বলতে পারবে, কারণ ওই তো কাউন্টারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসে অর্ডার করছিল। বাট আমি জানি যে সব থেকে বেস্ট গ্রাফিক্স কার্ডটা কিনেছে, যেটা হচ্ছে 2070 সুপার ডুপার হিট। সুপার সে মানে মোটামুটি 6 বছর চলে যাবে ও যে যা কিনেছে। ওকে, সো আমি ফ্লিপ করছি। So guys, basically for a gaming laptop বা desktop, the main thing যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গ্রাফিক্স কার্ড। ওকে, না অবভিয়াসলি গ্রাফিক্স কার্ড শুধু হলেই হয় না, বিকজ এমন হতে পারে যে সিপিইউর যদি বাজে থাকে তাহলে সিপিইউ থ্রটলিং হয়ে যায়, বটলনেকিং হয়। তারপরে হিট সিঙ্ক যদি ভালো না থাকে তাহলে থার্মাল থ্রটলিং হয়, যার জন্য ফুল পারফরমেন্স পাও না। তো তার জন্য দ্য মেইন থিং দ্যাট ইউ শুড লুক ফর, ইফ এনিওয়ান শুড লুক ফর নাওএডেজ is the graphics card, the CPU and the RAM. ঠিক আছে, these are the three primary things that you should focus on. Motherboard to some extent yes, bangla motherboard to some extent yes, but মানে necessary না, because as long as তোমার motherboard minimum জিনিসগুলো fulfill হচ্ছে, that's enough. আলাদা করে যে গেমিং মাদারবোর্ড নিতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, বিকজ দ্য মোমেন্ট ইউ আর বাইং এ গ্রাফিক্স কার্ড, এমনিতেও মাদারবোর্ডে ডেডিকেটেড যেই মেমোরি আছে বা যেই গ্রাফিক্স কার্ড আছে, দ্যাট ইজ নো লঙ্গার রিকোয়ার্ড। সো একটা মাদারবোর্ড নিচ্ছ যেটার মধ্যে ইনবিল্ট জিপিইউ আছে, যেটা খুব একটা পাওয়ারফুল না, এদিকে দাম বেশি, দ্যাটস অফ নো ইউজ। সো ইউ শুড অলওয়েজ গো ফর নর্মাল মাদারবোর্ড যার মধ্যে মিনিমাম জিনিসগুলো আছে। বাই দ্যাট আই মিন ওয়াইফাই, অনেকটা এটা মিস করে যায়, বিকজ আমরা ল্যাপটপ ইউজ করতে করতে ওয়াইফাইটা ইজ দ্য মেইন থিং, বাট মাদারবোর্ডে ইনবিল্ট ওয়াইফাই যাতে থাকে, আদারওয়াইজ একটা কার্ড লাগাতে হবে। তো ওয়াইফাই যাতে থাকে, 4টে র্যামের স্লট যাতে থাকে, সো দ্যাট ফিউচারে তুমি গেমিং র্যামস বাড়ালে তুমি অ্যাটলিস্ট বাড়াতে পারো। অ্যান্ড অলওয়েজ ডুয়েল চ্যানেল র্যাম ইউজ করতে হয়। ডুয়েল চ্যানেল মানে ইনস্টেড অফ একটা 16 GB, আই এম জাস্ট গিভিং, তোমার যদি 16 GB লাগাতে হয়, তো ইনস্টেড অফ কিপিং ওয়ান, দুটো 8 লাগালে you will get almost 30 to 40% better performance. ठीक है, so that is how you should go for. So that's called a dual channel memory. লাল আছে, so that's called a dual channel memory. So আমার ক্ষেত্রে আমি কি করেছি, আমি দুটো 8 লাগিয়েছি 16 and an additional 8 লাগিয়ে দিয়েছি, so I've got 24 GB. The reason is এখন গেমসগুলো অনেকটাই মানে র্যাম কনজিউম করছে, so 17-18 GB is a very normal for any game nowadays. So that is the reason. এমনি হয়তো দেখে মনে হবে খুব হাই, এত দরকার নেই, বাট গেমিংয়ের জন্য you do need. And now coming to the graphics card obviously 20 series চলছে, তো 20 series starting-ই হচ্ছে 2060, তারপরে 2060S which is super. Then you have got 2070, 2070S and 2080. S0 আবার দুটো আছে, সুপার and TI. So if you look, 2060 is more than enough. 2060 super তো obviously is very good, but 2070 যখনই হচ্ছে ওটা অনেকটা it's between the top end and the higher end, মানে একটা হয় এক্সট্রিম, একটা হয় ভেরি হাই, তো এটা হচ্ছে হয়তো এক্সট্রিম আর ভেরি হাইয়ের মাঝখানে। সো এইটা নিলাম বিকজ আমি যেটা নিতে যাচ্ছি না, উইচ ইজ 2060 সুপার, সেটা ওয়াজ কামিং টু অ্যারাউন্ড 33,000 আর এটা অ্যারাউন্ড 41,000, সো মার্জিনাল ডিফারেন্সই ছিল। আর জাস্ট বিকজ
গেমিং পিসির জন্য গ্রাফিক্স কার্ড ইজ দ্য মেইন ফোকাস। সো তার জন্য আমি ভাবলাম যে এখানে ইনভেস্ট করাটাই বেটার দ্যান এ গেমিং মনিটর অর সামথিং। মনিটর অবভিয়াসলি ইট উড গিভ এ গুড পারফরমেন্স, বাট যদি আলটিমেটলি হার্ড মানে গ্রাফিক্স কার্ডটাই যদি ভালো না থাকে, আচ্ছা কোন দিকে ঢুকতে হবে এটা একটু বলে দিও তোমরা, ঠিক আছে? সোজাও যেতে পারো, উল্টোডাঙা সোজা হয়তো উল্টোডাঙা হয়ে বেরোতে হবে, তাহলে আবার তোমাকে আবার এদিক দিয়ে নামাতে হবে না। আমরা তো পড়ে যাবো না একটুক্ষণের জন্য, আমি তো ডিএলএফ দিয়ে বেরাবো, রাইট? তো ডিএলএফ দিয়ে বেড়াতে গেলে তো কাকুরগাছি দিয়ে বেরোবো, সেম যেই রুটে গেছিলাম সেই রুটেই ফিরছি। শুধু কাকুরগাছি কোথায় লেফট টার্নটা রাইট টার্নটা নিতে হয় ওটা দেখলেই বুঝে যাবো। যাই হোক, সো দ্যাট ওয়াজ দ্য গ্রাফিক্স কার্ড। আর তার সাথে অ্যাজ আই সেড মাদারবোর্ডটা এমএসআইও ছিল অ্যাসরক, তো কম্পারেটিভলি অ্যাসরক ওয়াজ চিপার বিকজ মাদারবোর্ডে এক্সট্রা মানি স্পেন্ড করে কোনো লাভ নেই, রাদার ইফ ইউ হ্যাভ এ বাজেট ইউ স্পেন্ড দ্যাট ইন দ্য গ্রাফিক্স কার্ড। গিগাবাইটস কত বলছিল? গিগাবাইট মাদারবোর্ড, গিগাবাইট মাদারবোর্ড এটা আমারটা যেরকম 9200 নিয়েছে উইথ ওয়াইফাই, Gigabyte was around maybe 11 বা 12,000. But again, don't think that দাম বেশি বলে জিনিস বেশি, no, it is just the performance is the same, it is just that it is normal, it is just the company, the brand. This is Mohammed Ali Park. তো এখানে পুজো হয়, অন্য সময় দেখো প্যান্ডেল হয়ে যায়, এখন দেখো কিছু প্যান্ডেল হয়ে যায়, এখন অবধি প্যান্ডেল হয়নি, that means no পুজো দিস করি। One of the iconic হ্যাঁ এক্স্যাক্টলি, এখানে ওয়ান অফ দি বেস্ট পুজো হয় এই জায়গাটা, ঠিক জায়গায় আঙুলটা যেখানে দেখতে পয়েন্ট করছি ওই জায়গাটা দেখো, কিচ্ছু হয়নি। দুঃখ করো না গাইস, আমার আগের বছরের পুজোটা পুরো রেকর্ড করা আছে। Okay, so coming back to the specs, তো always go for AMD, ঠিক আছে? Now AMD এর মধ্যেও অনেক কিছু আছে, যেরকম FX আছে, তারপরে Athlon আছে, obviously those are very very basic, sorry to say, right? আমি গরিব ব্লগার, এখানে আগে বলে দিছি। So if you want, I think the 8 root-টা but আমার FX 6 কোর আছে, whatever core is secondary, প্রথমে is the the processing power, right? It's not only gigahertz, কোরটা পরে। ওকে, সো এনিওয়ে, গেমিং এর জন্য ওরা স্পেসিফিকলি বানিয়েছে রাইজেন সিরিজ। রাইজেন সিরিজে এখন থার্ড জেনারেশন চলছে, ফার্স্ট, সেকেন্ড অ্যান্ড থার্ড। তো দ্য নাম্বার at the beginning of the processor you can understand what generation, 3 মানে থার্ড জেনারেশন। ডোন্ট কম্পেয়ার উইথ ল্যাপটপসে কিন্তু এখন ফোর্থ জেনারেশন চলছে, which is 4000 something, but that doesn't mean that 4000 is better than this 3000 series. Now Ryzen 5 আছে, Ryzen 7 আছে, Ryzen 9 আছে, Ryzen 3 ও আছে। 3 তো একদমই নো, তো 5 আর if you want to go for gaming, go for 5 or 7. Now why will you not go for 7 and go for 5? Because the many gamers যারা টপ স্পেক রেখেও, let me just turn, ও বাবা টার্ন, তো কোথা থেকে ঘুরবো, ইউ টার্ন নেবো? ও বাবা, তাহলে এটা গিরিশ পাক না তো? হ্যাঁ, এটা তো না। ও সরি এটা না, পরেরটা। হ্যাঁ ভাগ্যিস। ওকে, সো এবার Ryzen 5 অ্যান্ড Ryzen 7 দুটো মডেল হয়, একটা হয়, ইনফ্যাক্ট 4টে মডেল হয়। Ryzen 5 এ হয় 3600 অ্যান্ড আরেকটা হয় 3600X, আর আরেকটা হচ্ছে Ryzen 7 which is 3700 and 3700X, and 9 তো আছে। So ultimately X and non-X এর ডিফারেন্সটা আগে বলি। The X and non-X, everything is the same, শুধু core speed 0.2 বেশি, but that really doesn't really matter in a gaming performance. মানে when you're doing hardcore ultra graphics এ কিছু যদি খেলো, so that hardly কোনো ফ্রেম রেটে কোনো ইমপ্রুভ হবে না, মেবি তোমার পার্সেন্টেজ অফ দ্য ইউজেজ অফ দ্য সিপিইউ বেশি হবে। আমাদের এই ক্ষেত্রে কি হচ্ছে, যদি একটা গেম চালাই টপ স্পেকে আমি বলছি, হয়তো আমি 4K তে চালাচ্ছি উইথ আলট্রা গ্রাফিক্স, বা এই লেভেলের স্পেক্স বলছি, তখন ইয়োর এক্স সিরিজে হয়তো সিপিইউ ইউজেজ হয়তো 50% ইউজেজ হবে, অ্যান্ড নন এক্সে হয়তো 52 বা 53% usage হবে. So that is very negligible. So which is not even required. So processor X and non-X se kono difference nehi. Now coming to the series.
Now, sorry, not the series, the the sub part. So whether it's Ryzen 7 or Ryzen 5. So Ryzen 5 আর Ryzen 7 এর মধ্যে সেম জিনিস, হয়তো Ryzen 7 এ টপ স্পেকে হয়তো 45% ইউজেজ হবে, বাট আমার এখানে 53 বা 55% ইউজেজ হচ্ছে, বাট দ্যাট আই এম ওকে উইথ দ্যাট, বাট আই স্টিল হ্যাভ মোর দ্যান 50% ফ্রি। তো আমি কেন Ryzen 7 কিনবো? আমি এখানে আমার 50% ফ্রি থাকবে, ওখানে আমার 55% ফ্রি থাকবে, দ্যাট হার্ডলি বদার্স। আমার তখনই হবে যখন আমার Ryzen 5টা 100% হয়ে যাচ্ছে আর এদিকে Ryzen 7 এ হয়তো 75% ইউজেজ হচ্ছে, দেন আই উইল গো ফর Ryzen 7। বাট ইন দিস কেস this has got a cache memory of 35 MB, so that is more than enough for any gaming, as even for the next 4-5 years, ठीक है? So because as I said, graphics card ta first priority, then it goes on to the CPU. যত সেটিংস লো করবে এটা মনে রাখবে, একটা টপ নচ গেমে, একটা ট্রিপল এ টাইটেল গেমে যদি আলট্রায় চালাও তাহলে তোমার গ্রাফিক্স কার্ডের উপর দিয়ে যাবে, কিন্তু দ্য সেম থিং আমার সিস্টেমেও আমি যদি ওটা লোতে চালাই তাহলে আমার গ্রাফিক্স কার্ডের উপর দিয়ে যাবে না, ওটা সিপিইউর উপর দিয়ে যাবে। আমার সিপিইউ পার্সেন্টেজ 100% দেখাবে, এদিকে গ্রাফিক্স কার্ড উইল অনলি শো 20%। সো ওয়াই উইল আই রান উইথ দ্যাট, রাইট? সো আই উইল অলওয়েজ রান ইট ইন আলট্রা করলেই আমার প্রফিটেবল হবে। দ্য কনসেপ্ট ইজ ডিফারেন্ট, এটা আমি জানি না হাউ মাচ আই এম এবল টু এক্সপ্লেইন, বাট দ্যাট ইজ হাউ দ্য কনসেপ্ট ইজ। সো এই জিনিসগুলো না জানলে, না জেনে গেমিং কম্পিউটার কেনা ইজ লাইক এ বোকামি, ঠকিয়ে দেবে। That is correct. So that is the things, and the next thing, the last thing is the RAM. So RAM, as I said, 16 GB was more than enough, but এখন recent, especially Flight Simulator 2020, এখন minimum 20 GB তো ইউজেজই হচ্ছে, if you are running it on 4K Ultra, 20 GB ইউজই হচ্ছে। So that is the entire difference, and বাকি জিনিস কি আছে, মনিটর তো obviously 144 Hz was a better option, but ওটা 18,000 হয়ে যাচ্ছিল, I didn't have such a big budget, so rather I dropped down on the monitor to a 75 Hz, which is for Samsung, which is from Samsung, and ওটা IPS panel আছে, so that is very important. So IPS আছে, BV আছে, আর আরেকটা কি আছে, VM ওরা, তো তার মধ্যে IPS is the best, because এখানে ইয়েটাও MS-টাও কম, মানে যেই বিকজ গেমিংয়ের জন্য MS মিলিসেকেন্ড যত কম, দ্য লোয়ার দ্য বেটার। সো এটা লেস দ্যান 3 ms, সো লেস দ্যান 1 ms হতো যদি 144 নিতাম, বাট ইটস মার্জিনাল, ইউ ওয়ন্ট ইভেন রিয়েলাইজ দ্যাট। সো দ্যাট ইজ হাউ দ্য এন্টায়ার স্পেক ইজ, অ্যান্ড ইয়েস, ক্যাবিনেট, ডোন্ট ওয়েস্ট ইউর মানি। ইফ ইউ হ্যাভ মানি, স্পেন্ড ইট অন দ্য গ্রাফিক্স কার্ড, বাট ক্যাবিনেট যতটা পারো বেসিক রাখো, বেসিক মানে অ্যাটলিস্ট ফ্যানস যাতে থাকে, but keep it as low as possible. No point. If cabinet dekbe 5, 6, 7,000 LED not required. We have taken Go for no. We have just taken a basic one. Antec something. It's just 2,900. which has two fans. It has got 3 fans. 3 fans. 2 fans at the front for intake, 1 fan at the back, and then obviously the SMPS and those things are separate. So ekhane it's better not to expand. Again, I'm telling, if you are rich or if you have a higher budget, it doesn't matter. You don't buy an expensive cabinet, rather go expend that same thing in either one more RAM stick, or you go for a any other things. And the very last thing is the hard drive. Many people will go for a small SSD, like around 256 GB SSD, and then they will add on a 1 TB hard drive. So what I also thought of doing that, কিন্তু তারপরে ভাবলাম যে না, আমার মানে খুব একটা মানে প্রাইস ডিফারেন্স হচ্ছিল না, কারণ আমার SSD আর 1 TB হার্ড ড্রাইভ মিলে it was coming to around 6,000 something. So what I have done is I have directly got an SSD, a straight 1 TB SSD. There are 2 to 3 types of SSD. একটা হয় 2.5 inch ড্রাইভ, যেরকম আমাদের হার্ড ড্রাইভে লাগে, ওই সেম জিনিস, সেম কেবলই লাগবে, SATA কেবলেই ঢুকবে, বাট ইটস অ্যান SSD. So SSD, the difference between SSD and a non-SSD is, the non-SSDs, they have got cylinders, they have got big disks, that's where the data gets written. But in SSD, it is just like a flash drive. It's a chip, so your data is getting stored in a chip. It's much faster. It's like minimum, if you boot Windows in a non-SSD, it will take around maybe a minute
or 30 seconds. But in an SSD, it will take 5 to 7 seconds just to boot into Windows. So if you have not experienced SSD, please experience it. Otherwise, you will not be able to feel the difference. So SSD তিন টাইপের হয়, একটা হয় 2.5 যেটা বললাম, আর একটা হয় 2.5 GB এর কত দাম? 2.5 inch. আচ্ছা, ইঞ্চ, অলরাইট। 1 TB 2.5 inch. The one that I got, it was around 7.9. It's from I think it's from Gigabyte. I saw it. Yeah, it's from Gigabyte. So Gigabyte on নতুন এসছে এই মার্কেটে, but it is very dependable. You have 5 years warranty and all that. So, and the other thing is M.2 NVMe আছে, non-volatile, V for something, I forgot, I don't have it right now. So that is faster, obviously that is faster than this. This is the transfer speed is around 600 Mbps. For that it's around 3000 Mbps. But for gaming, both of them are the same, because the gaming load speed or the Windows booting speed for both of them will be the same, hardly a fraction of second difference. Maybe in that NVMe you will load something within 1 minute. This will take you maybe 1 minute 1 second. So we have seen the reviews, so it's just like that. But yes, why are people buying that, and why is it more expensive? That is only because if you are transferring something, that is if you are transferring from one folder to the another, in that case yes, that is much faster. Like maybe transferring a 10 GB file, maybe you will need that Godfrey, because you are mainly a content developer. So for that, for you will definitely need that M.2 NVMe, because if you want to transfer 10 large files, that is from anything above 5 GB to onwards, that will take that transfer will happen in less than 30 seconds. Whereas in my SSD, it will take around a minute or a minute and a half. But that is only during file transfer, let me tell you. Ultimately, that's the SSD. So if you are going for a hardcore gaming, go for a 2.5 inch. That's more than enough. And because there is no point paying extra around 5 to 7,000 for an M.2 NVMe. So that's it from my side. And keyboard mouse I already have, so I'm reusing my wireless keyboard and mouse. Exactly. So there's no point going for that. So the entire cost of this rig was around 1,06,000. 1,06,000. Yes, right? it did cross. My budget was around 95. It did cross because I went for GST, even including GST. So the only reason why it shot up from my budget is because of the extra RAM, which is around 3,000 something extra, plus that graphics card. কেমন লাগলো এক্সপ্লেনেশন? ভেরি ইনফরমেটিভ, রাইট? সো তোমরা যদি এরকম গেমিং পিসি বানাতে চাও, তো যা যা কনফিগারেশন বললো, ওই কনফিগারেশন দিয়ে গেমিং পিসি আরামসে হয়ে যাবে। আর যারা ব্লগার্স, তাদের জন্য খুব ভালো এডিটিংয়ের জন্য, যত ভালো পিসি হবে, যত ভালো গ্রাফিক্স হবে, ট্রাস্ট মি গাইস, এডিটিংটা ভালো হবে। অ্যান্ড র্যামটা একটু দরকার, র্যামটা মিনিমাম 16 GB ভালো এডিটিংয়ের জন্য। ইফ ইউ ওয়ান্ট আ প্রপার অ্যান্ড ক্লিয়ার কাট স্মুথ এডিটিং, কারণ অনেক সময় ফিল্মোরা বা XYZ সফটওয়্যারগুলো যখন আমরা ইউজ করি, এক্সট্র্যাক্ট করি, যেরকম আমার পুরনো হয়ে গেছে, এফএক্স ইউজ করছিলাম, মানে এখনও করছি আর কি, জানি না এটা কতদিন করবো। আর এখন তো DDR4 বেরিয়ে গেছে, তো সো আরও ভালো স্পিড পেয়ে যাবে। মানে আজকে এত মারাত্মক টায়ার্ড হয়ে পড়েছি, এত দিন বাদ, মানে সারা দিন ঘোরাঘুরি করেছি। সো গাইজ, খুব ভাল লাগলো এই ব্লগটা। আমি যখন বানাচ্ছিলাম, বানাতেও খুব ভাল লাগছিলো। এই ব্লগটা পুরোপুরি মোজা মিনি S গিম্বল দিয়ে বানানো, এই জন্যেই দেখবে স্টেবিলাইজেশনটা খুবই ভালো, বেশি শেকি হয়নি। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কারণ ইনফরমেটিভ ভিডিও যদি হয় তাহলে তো অবভিয়াসলি বড় হবে। দ্যাট ওয়াজ ইনফরমেটিভ। So if you want this kind of gaming computer, you can always go visit to চাঁদনি চকে ওইখানে অনেক কটা পরপর দোকান আছে। তুমি নিজের মতন ওইখানে যেটা ভালো লাগবে সেটাই তুমি সেখানেই গিয়ে তুমি পিসি নিজের অ্যাসেম্বল করতে পারবে, ওরাই অ্যাসেম্বল করে দেবে। জাস্ট খালি তোমাকে ওটা লিস্ট নাম্বার অফ
অ্যাক্সেসরিজ বা নাম্বার অফ পেরিফেরালস যা কম্পিউটারে তোমার লাগবে ওদেরকে বলে দিতে হবে, বাস ওরা তারপরে বিল করবে। বিল করার পর ওদের একটা আলাদা রুম আছে, যেরকম দেখিয়েছিলাম তোমাকে আলাদাভাবে, সব দেখেছো তোমরা, যদি ব্লগটা স্কিপ না করে থাকো তাহলে এটাও দেখিয়েছি যে কোথায় ওরা ইন্ডিভিজুয়াল দোকানরা নিজের জায়গা নেওয়া আছে, তো ওরা ওইখানে বসে অ্যাসেম্বলিং করায়। ওকে, সো বহুত টায়ার্ড হয়ে গেছি, ট্রাস্ট মি, আমি কথাও বলতে পারছি না, এতটা টায়ার্ড হয়ে পড়েছি। সো আজকে আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে, লাইক শেয়ার অবশ্যই করবে, যারা নতুন এসছো তারা সাবস্ক্রাইব করে নাও, আর কমেন্ট করে জানাবে যে তোমাদের কীরকম ধরনের ব্লগ পছন্দ হয়। তোমাদের যদি আমার ব্লগটা পছন্দ হচ্ছে তো খুব ভালো, যদি দেখছি যে ভিউজ খুবই ইদানিং খুব কম আসছে, তো তোমরা অবশ্যই আমাকে জানাবে যে কেন তোমরা দেখছো না আমার ব্লগ, কোথায় কমতি হচ্ছে, সে যাতে আমি ওটাকে ইমপ্রুভ করতে পারি। যতক্ষণ না তোমরা বলবে ততক্ষণ তো আমি কিছু ইমপ্রুভমেন্টটা বুঝতে পারবো না যে কোথায় প্রবলেমটা হচ্ছে। তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে, আর তোমার ভালোবাসা নিয়ে আমি এইখানেই আমার ব্লগটা শেষ করলাম। স্টে হ্যাপি অ্যান্ড স্টে সেফ, সাইনিং অফ, দি লাভিং গাই, ইয়ো।